হ্যালো নমস্কার, ওয়েলকাম টু সুবর্ণাস লাইভ। তো বুঝতেই পারছো আমি হচ্ছে বাসে আছি। অ্যাকচুয়ালি এখন আমি যাচ্ছি হচ্ছে জলপাইগুড়িতে কিছু কাজ আছে, তারপরে বেশি দেরি হয়ে যাবে, তো সেজন্য ভাবছি ছৌদির বাড়িতে থেকে যাব। তো এই বাসে এখন অনেক দিন পর যাচ্ছি। তো আমি চলে এসেছি জলপাইগুড়িতে দিদির বাড়িতে। আমার ফার্স্ট ব্লগ হচ্ছে এইখান থেকে ব্লগ করা শুরু করছিলাম আর কি। তো সেখানে হচ্ছে ছর্দির বাড়ি, এটা মানে পুরো ডিসাইড যে করি যে ওই পাশে হচ্ছে টিভি, এদিকে টিভি চলছে, তো আওয়াজের জন্য যাই হোক। তো যেটা বলছিলাম যে ফার্স্ট যে ডিসাইড করছিলাম যে আমি ডেলি ব্লগ করা শুরু করব, সেটা হচ্ছে এখান থেকে শুরু করেছিলাম। মানে আমার দিদি করার কথা ছিল যে ও ডেলি ব্লগ করবে, তো আমি কি আচ্ছা এটা কি জিনিসটা কীভাবে করে, তো করতে করতে আমি শুরু করে দিয়েছিলাম আর কি। তো আমার ফার্স্ট ব্লগ ছিল যেটা, হ্যাঁ ওই ব্লগগুলো আর দেওয়া হয়নি, কারণ ভীষণ মানে একটা ছিল আর কি, সেটা সেইভাবে হয় না। প্রথম যেহেতু কীভাবে কথা বলবো, কীভাবে কি করব, তো সেগুলো আর হয় না, তো সেটা আর দেই না যে এটা কি দেওয়া যাবে, কেমন টাইপের, মানে কোনো আইডিয়া ছিল না। ইভেন আমি ডেলি ব্লগ দেখিও নি তখন, এখন দু একটা আসে যেহেতু আমি করি যেহেতু। তো আর আমার যে বন্ধুরা আছে, ইউটিউবার বন্ধুরা, তো তাদেরটা এখন দেখি, কিন্তু হচ্ছে আমি নিজে আগে একটাও সত্যি করে দেখিনি যে কীভাবে হয় না হয়, কিছু জানতাম না। তো যাই হোক এখন হচ্ছে তো কন্টিনিউ করছি, ভাবো এখন ওই জায়গা থেকে শুরু। তো এদিকে হচ্ছে দিদি, তো এখানে দিদি আসছিল, ও ভেতরে ঢুকে গেল, আবার রান্নাঘরে আমার জন্য চাটা বানাচ্ছে সব। এই হচ্ছে দিদি। আমি এমনিতে ওর রুম মানে দেখিয়েছিলাম, এটা হচ্ছে ওদের বসার ঘর। এমনিতে আগে মনে হয় একটা ভিডিওতে আমার দেখানো আছে ওর রুমটা, তবুও তোমাদের এখন আরেকটু শেয়ার করে দিই র্যান্ডামলি। আর দিদির ছেলে যে কিটুম, আমরা কিটুম ডাকি, এখন জি বাংলায় পিলু চলছে, তো ওকে ও টিউশন গেছে, এখন আসবে, তো আসলে পরে আরও মজা। তো এখানে আমাদের চা চলে আসছে। কিটুমও চলে আসছে, কিটুম পড়া থেকে পুরো ক্লান্ত। কিটুম হাই বলে দাও, হাই। তো বড় হয়ে গেছে, অনেকদিন পর দেখা হইলো। पता है आज पाव भाजी बनाया है मम्मी ने, पता है मुझे। कैसे पता है? बोला था मुझे। ठीक है। कैसे पढ़ाई हुआ आज? कौन सा सब्जेक्ट था? हाँ, गर्मी क्या गर्मी? गरम। हाँ, पढ़ाई कैसा हुआ बोलना, कौन सा सब्जेक्ट पढ़ाई किया? बायोलॉजी और वो क्या बोलते हैं, मैथमेटिक्स। अच्छा, তো কিটুমও ক্লান্ত, আমিও পুরো ক্লান্ত, দুজনেই এখন ক্লান্ত। এখন সর্দি হচ্ছে, আমাদের জন্য পাও ভাজি বানাতে হয়ে গেল। এখানে হচ্ছে পাও ভাজি সব প্রিপারেশন, সব মশলাটা হয়েই গেছে, বল শুধু এখন বাড়তেছে। বাটার বাপরে, বাটার পাও ভাজি, হ্যাঁ রাখবে না, অনেকগুলো এখানটায় আছে। কিটুম নিয়ে বসছে। তোর কোথায় বসবি? এই টানিস না, এখানেই বস। এই চলো বসো। मेरा एकदम भरा, बर्फ से भरा है। হ্যাঁ, গরমের মধ্যে বেশি বরফ খাওয়া যায় না জানিস, মোটা হয়ে যায় আর সুইসও করে না। চলো খাইয়ে নেই আগে। ভালো হয়েছে রে। स्कूल में लेकर गया था, কবে? এখন তো স্কুল বন্ধ। जब ऑफलाइन हो रहा था। তো দিদির বাড়িতে এখন হচ্ছে কতগুলো গেস্ট আসছে, গেস্ট মানে এখন ওদের মেম্বার, পরিচয় করাচ্ছি। এই যে কিরম এদের নাম রাখছিস, क्या नाम है बोलो?
एप्पल हाथ में उठता है ये ना दादा एक मिनट ये कौन पूरा अरे हाथ में उठ रहा था कल ये एप्पल एप्पल और ये एप्पल ये वो मेलन ये वाटरमेलन कोली में रखा है और वो वाइट वाला फूजी वाइट वाला और वो ये वाटरमेलन फूजी एप्पल और एक मेलन वो वाला। ऐसा है कि तो ऐसे तुम सब्जी का नाम क्यों दिया है? कोली ने दिया कोली ने दिया। हाँ मैंने बस फूजी दिया है ये वाला फूजी अच्छा है। हाय वो मुझे देखकर शायद डर गया कि तो ना मुझसे भी डरता है ये हाथ में आता है ये एप्पल खाना पानी दिया हुआ है ना सर हाँ अरे ওখানে বলো না ইসে করতে না এই কিটুমের সাথে একবার বাংলা একবার হিন্দি কথা বলতে বলতে কিটুমি কবে শিখবি বাংলা পুরা কথা বলা কবে বলবি पता नहीं মানে কি কবে থেকে এখানে আসছিস তো কিটুম হচ্ছে বাংলায় কথা বলে না বাংলা ভালো লাগে না অ্যাকচুয়ালি ও আমরা বলি তুই তো বাঙালি বলি না আমি বাঙালি না তো কারণ ওর জন্ম কোথায় কিটু মহারাষ্ট্র তাই জন্য মহারাষ্ট্রিয়ান সেই হিসেবে তোর তাহলে মহারাষ্ট্রিয়ান ল্যাঙ্গুয়েজ বলা উচিত হিন্দি না মারাঠি না না মারাঠি বলবি তাই না মহারাষ্ট্র হলে মারাঠি বলা উচিত যাই হোক তো ওই জন্য বাংলা বলে না বাংলা বলতে চায় না আমাদের যখন বাংলা কোশ্চেন করে মানে যেরকম আমার মার সাথে তাদের সাথে তারা হিন্দি বলতে পারে না তাদের সাথে বাংলায় বলে তাও কিন্তু একটা দুইটা লাইন বলতো বাংলা में হ্যাঁ বল কেমন লাগলো তো পনির সেটা পাও ভাজি কেমন লাগলো ভালো লাগছে ওই যে বাংলাগুলো এরকম করে বলেও আর একটা দুইটা লাইন বল পড়া কেমন করলি ভালো হ্যাঁ তো ভালোই সবসময় মানে ধর কোনটা তোর সাবজেক্ট টাফ লাগে হিন্দি বেঙ্গলি ফুড সেন্টেন্স বল বাংলায় আমার হিন্দি বেঙ্গলি ভালো লাগে না তুমি ওর ল্যাঙ্গুয়েজগুলো হয় আর ওদিকে দিদি এখন খাচ্ছে আমাদের খাওয়া হয়ে গেছে দিদি এখন বসে খাইতে তুই কখন পড়বি কখন এখনই মা চিল্লাবে কিন্তু চল আমিও একটু খেলাধুলা দেখতে হবে কিন্তু ভালোই লাগছে না তবুও একটু পড়বো আর কি ভাবছি তো দেখা যাক তো এখন হচ্ছে কিটুম পড়তে বসছে আর আমি ওকে এখন ধরবো বলছি আমিও একটু বার করছি পড়ার জন্য ও পড়বে আর আমি ধরবো পারবি তো কিটুম নালে কিন্তু পানিশমেন্ট দেবো ঠিক আছে হ্যাঁ कुछ भी हो सकता है পানিশমেন্ট হ্যাঁ কিটুমের গোল চশমা আর আমার চশমা সেম গোল फ्रेम क्या किटुम सेम पिंच চলো পড়াই শুরু করো সর্দি এখন হচ্ছে খাবার বাড়তেছে আর এটা হচ্ছে সর্দির নতুন ফ্রিজ কত লিটারের এটা রে কিটুম এখন খুলতেছে দেখার জন্য বন্ধ করতেছে কত লিটার বললি মনে নাই তবে অনেকটা বড় মানে পুরো পাতা নেই এটা বেশ ফেসিলিটি অনেক ইসের না মানে আমি লাইট অফ করে দিই ভালো করে ওয়াইফাই ওয়াও এখানে টেম্পারেচারও কন্ট্রোল করা যায় না বন্ধ হয়ে গেল লাইট গেল নাকি ও 10 ইয়ার ওয়ারেন্টি মানে অনেকটাই এলজি হ্যাঁ এবার বাইরে থেকে আমি সেট করলাম যে ফ্রিজারে হ্যাঁ যে আমি একদম চিল জল হ্যাঁ জল কমাই গেছি যেহেতু বাড়িতে নাই এবার চাইলে সেরকম বাইরে থেকে আমি কন্ট্রোল করতে পারবো বাহ দারুণ তো বিশাল বড় ডাবল ডোর কত নিয়েছে এটা 88,000 এলজি 98 ছিল 98 অফারে আর কি था ये मेरा लैपटॉप का था तो लैपटॉप तो आसे ना तो फ्रिजটা তো অনেকটা তো এখানে হচ্ছে আমাদের
ডিনার চলে আসে। আমি সব কমিয়ে কমিয়ে এখানে রাখলাম, অনেকগুলো করে দিয়েছিল ও। এখানে নিয়ে আমি সবজি, এটা হচ্ছে কি ঝিঙ্গা কি বলে, পোস্ত, ঝিঙ্গা পোস্ত, এদিকে ডাল, এদিকে পনির। কিটুম অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া। চল খাইনি আমি। খা, কেউ কে বলু না, খা তুই। সবজি টবজি নিস নাই কিটু? ব্যাড, ভেরি ব্যাড সবজি খাওয়া উচিত। दुनिया में बोल सब्जी खाओ वेरी बैड। देखो मैंने लिखा मेरा स्टेटस कोई देखो। তো এখন আমরা হচ্ছে শুয়ে বসে সব আড্ডা মারছি, আর হচ্ছে ছোটদের আজকে হচ্ছে অ্যানিভার্সারি। তো ওদের হচ্ছে এখন সব ইসে করছে যে হ্যাপি অ্যানিভার্সারির জন্য সব উইশ টুইশ করছে। ও হাজবেন্ড তো হচ্ছে বাইরে থাকে আর কি, এখন কোথায় আছে, রাজস্থানের ওখানটায়। তো ওরাও আগে ছিল ওখানটায়, কিন্তু এখন আবার হচ্ছে চলে আসছে, এই এই এর জন্য চলে আসছে।